RGB, ট্রান্সপারেন্ট, RGB এই ওয়ার্ডগুলোর সাথে আমরা অনেক বেশি পরিচিত যখন আমরা কোনো গ্যাজেট আইটেম কিনতে চাই। যেমন আমরা কোনো পিসি বিল করতে গেলে বা ফোন কিনতে গেলে বা মাউস কিবোর্ড কিনতে গেলে আমরা RGB, ট্রান্সপারেন্ট এই সমস্ত ওয়ার্ডগুলো শুনতে পাই। তো আজকে এমন একটা ওয়্যারলেস স্পিকার আনবক্সিং করতে যাচ্ছি যেটা কিনা ট্রান্সপারেন্ট প্লাস RGB। তো চলুন আমরা এই বক্সটি আনবক্সিং করি। সারা ভিডিও জুড়ে আছে আমি জাহিদুল ইসলাম শাকিল। প্যাকেজিংটা বেশ সুন্দর, আর এটি হচ্ছে জয়রুমের একটা ওয়্যারলেস স্পিকার যেটার মডেল হচ্ছে ML03। সো আমরা এটা আনবক্সিং করে ফেলবো। আমাদের যন্ত্র বের করে ফেলি। সুন্দর একটা ঘ্রাণ বের হচ্ছে। আমরা নতুন কোনো কিছু কিনতে গেলে বা যখন আনবক্সিং করি এমন একটা সুঘ্রাণ আমরা পাই, অনেক ভালো লাগে এটা। এই হচ্ছে আমাদের মেইন মশলাটা। এ হচ্ছে কম্পার্টমেন্টের ভিতরে আমরা দেখতে পাচ্ছি একটা ইউজার ম্যানুয়াল, একটা টাইপ সি কেবল পাচ্ছি, একটা স্ট্রিং পাচ্ছি ঝুলানোর জন্য, কাজে দিবে। বুলার সাইডে রাখি এদিকে। এই হচ্ছে আমাদের আসল জিনিস। এই হচ্ছে আমাদের মূল স্পিকারটি। বেশ ওয়েট আছে দেখা যাচ্ছে। তো আমরা এখানে কিছু পিছনে প্যারামিটার দেখতে পাচ্ছি যেটা কিনা মডেল নাম্বার দেওয়া আছে। ইনপুট হচ্ছে 5 ভোল্ট 1 অ্যাম্পিয়ার, এর ক্যাপাসিটি হচ্ছে 600 মিলি অ্যাম্পিয়ার, আর অবশ্যই মেড ইন চায়না। সো এই হচ্ছে টুকিটাকি। এখানের মধ্যে আমরা আরও কিছু ইনফরমেশন পেয়ে যাব, আপনারা পড়ে নেবেন। স্পিকারটির প্যাকেটের উপর বেশ কিছু প্যারামিটার আমরা দেখতে পাচ্ছি। এখানে হচ্ছে স্পিকারের মডেল দেওয়া আছে এবং ব্লুটুথ ভার্সন হচ্ছে 5.1 এবং পাওয়ার হচ্ছে 5 ওয়াট, ব্যাটারি ক্যাপাসিটি হচ্ছে 600 মিলি অ্যাম্পিয়ার, মিউজিক টাইম হচ্ছে 6 আওয়ার। যদি আপনি 70% ভলিউম দিয়ে চালান, কোম্পানি ক্লেম করছে 6 ঘন্টা আপনি চালাতে পারবেন। এবং চার্জিং টাইম, এটা চার্জ নিতে সময় লাগবে 1.5 আওয়ার এবং এটা স্ট্যান্ড বাই টাইম হচ্ছে 48 ঘন্টা। চার্জিং ইনপুট 5 ভোল্ট 1 অ্যাম্পিয়ার এবং আমরা কেবল তো দেখতেই পেয়েছিলাম এখানে টাইপ সি কেবল দেওয়া আছে। সো এই হচ্ছে খুঁটিনাটি জিনিস। আমরা এটা এখন প্লে করে দেখব। এখানে টাইপ সি পোর্ট দেখতে পাচ্ছি, আর এখানে হচ্ছে মেমোরি কার্ড স্লট। এইখানে হচ্ছে স্ট্রিংটা ঝুলানোর জন্য একটা কম্পার্টমেন্ট করা আছে, এখানে আমরা লাগাতে পারবো। এখানে আমি এখন এই স্পিকারটির সাউন্ড কোয়ালিটি টেস্ট করে দেখব কতটা লাউড এবং কতটা ক্লিয়ার। সো আমরা অন করে দেখি। এটা চেপে ধরলাম, বুম করে একটা আওয়াজ হলো। হ্যাঁ, আচ্ছা, বেশ ভালো লাইটিং আমরা দেখতে পাচ্ছি। আমরা ব্লুটুথের সাথে এই ফোনের সাথে এটা আমরা কানেক্ট করে ফেলি। একটা নোটিফিকেশন দিল এখানে আওয়াজ হলো পেয়ারিং হওয়ার পরে। সো এটা এখন কানেক্টেড। এখানে ব্যাটারি 60% দেখাচ্ছে। চলুন আমরা একটা মিউজিক প্লে করে দেখি কি অবস্থা। এ হচ্ছে লাইটের একটা মোড। মেঘের নৌকা তুমি, তোমায় ভাসাবো আকাশে। শঙ্করীর শঙ্খ তুমি, তোমায় বাজাবো বাতাসে। সো আপনারা এতক্ষণ শুনতে পাচ্ছিলেন এই স্পিকারটার আওয়াজ অনেক লাউড এবং ক্লিয়ার আছে, একদম অনেক বেশি লাউড এটা বলবো না, এবং সাউন্ডগুলো বেশ শুনতে ভালো লাগছিল। এই স্পিকারটার একটা জিনিস খেয়াল করলাম, যে লাইটিংগুলা RGB লাইটিংগুলা এটা কিন্তু গানের সাথে সাথে লাইটিং করে না। এটা এমনি নর্মালি আপনার এরকম কয়েকটা মুড আছে, আপনার 3টা মুড আছে। এটা নর্মালি এভাবে করে আমি অফ করে রাখলেও, গান যদি অফ করে দিই এরপরেও কিন্তু আপনার এই লাইটিংটা চলছে এক মুহূর্তে। সো ভিউয়ার, জয়রুমের ML03 এই স্পিকারটা নিয়ে অনেক কিছু জানতে পেরেছেন, এবং যদি ভালো লেগে থাকে ভিডিওতে একটা লাইক করবেন। পরবর্তী অন্য কোনো গ্যাজেট নিয়ে আবারও হাজির হব। সে পর্যন্ত ভালো থাকুন, সুস্থ থাকুন। আসসালামু আলাইকুম।